ಇದು ಒಂದು ಹೋದಲ್ಲ ভাই এটা আমারই কাজ না খালি যে এইটা ভাই তিনটা আছে এই তিনটা খালি করলে শেষ 이거도 로와 이거 다 쓰면 이거 세임 방도 그냥 안 나게 মারো 이 피스톤 আছে 피스톤 আছে কেন একটু পিস্টন আগে দে আস্তে আস্তে দিও সেটা করো যে 13 গাড়ি দিয়ে মানে 70 গাড়ি এই জল ফিল্টার করে সাফ করে দিই দে আরে 70 গাড়ি বাড়ানো আছে আসারাই নেবে ভিতরে টানা টানা ধরুই আরে সবার মতো দিতে এটা দেখাই তো এটা ওরকম করে দিও না আমি দিই তুমি নাও মানে এদিকে দাও এটা এদিকে দাও ট্রাকটা দাও আর দিয়ে কি জিনিস পরিষ্কার করে কিন এখন আমার নেই আলাদা পিছনে কালি বাবু সামনে হয়ে এন্ড দিয়ে কই গুরু দেখছ স্যার ওরকম করে না বুঝছো বলো এটা তো গুরু হ্যাঁ এটা গুরু করে No, no, ওই সাইজ ওর কি ওর স্ক্যান আছে মানে দোষ ধরে 12 বস আবার ওর তো বলতে ছিল সামনে দেখলে 12 নাম দোষ দিলে করে তখন এবার বড় হলো তো বড় হয়ে গেল তো আচ্ছা তাহলে আছে না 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 এই 12 এই তো লই ধর আইনো লই নতুন ধরো না মানে এগুলো দাগ দেওয়া লাগে না কোনটা কোনটা এটা হ্যাঁ জানো না ভাই 10 ডিগ্রি সেলসিয়াস আছে শুধু রেগুলার না আমরা ভাই আমি একটু এটা রে ফুসে করে এই না সেটা দেখি আবার সাথে হ্যাঁ হদিন লই ঠিক না এই তো ক্লিন আজ বানতে না ফ্র্যাকচার আমি দেখো না বাইকে খারাপ হয়েছে কি নিয়ে বারো নম্বর বক্সে এনে না ও মালা হেসি কত 12 নম্বর বক্সে দিবে সেটা আনে না সেটা নোয়া না লয়ে গেছে 10